গুড মর্নিং। রটি দ্য রটুলার পেজের আজকের নিবেদন মনের কথা। আমার এই মনের কথাটা শুধুমাত্র আমার নয়, এই মনের কথাটা যারা বাড়িতে পোষ্য রাখেন সকলের। এই কারণেই বলছি যে আপনারাই শুধু দেখুন, বাড়িতে যখন কোনো কাজ থাকে না তখন এই ভাবলাম হয়তো রাজনীতির একটু চর্চা করি, এই ভাবলাম হয়তো আমার যে প্রিয় সঙ্গী তার সঙ্গে একটু ঝগড়া করি, এই একটু ছেলেকে শাসন করি, এই একটু রাস্তায় যাব কি না, আড্ডা মারবো কি না, এইসব ভাবি। সেই ভাবনাটা আমার কাছ থেকে কেড়ে নেয় কে? আমার এই রটি। হ্যাঁ, বিশ্বাস করুন, একটা সুন্দর কোয়ালিটি সময় কাটাই। তখন মনে হয় না এই রাজনীতি করি, তখন মনে হয় না আমার কাছের সঙ্গীটির সঙ্গে ঝগড়া করি। ছোটোবেলায় ফিরে যাই, জানেন, ফিরে যাই একদম ছোটোবেলায়। কত মনটা ভালো থাকে। পরের দিন অফিস যাব, আবার আবার এই প্রতিটা কাজকর্মে নিজেকে সঁপে দেব, তার রসদটা পাই। হ্যাঁ, এটা কিন্তু আমার মনের কথা, আপনাদেরও মনের কথা।